আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম আপনাদের সকলের প্রিয় অর্চিড ক্লোথিংয়ের পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সাদা বাহারের কিছু স্টিচ 3 পিস কালেকশন, সম্পূর্ণ কটনের মধ্যে সামার স্পেশাল একটা ডিজাইন কালেকশন হবে। তো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আজকে খুবই সুন্দর হবে। টোটাল 7টা ডিজাইন আছে, 7টা কালার আছে। যার যেখান থেকে যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। তো এক এক করে কালার ডিজাইনগুলো আপনাদেরকে দেখানো শুরু করে দিচ্ছি। প্রত্যেকটা কালার ডিজাইনের সাইজ হবে 3টা করে, স্মল মিডিয়াম লার্জ 3টা করে সাইজ অ্যাভেলেবেল হবে। শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিব কাঠালি কালারের মধ্যে ডিজাইনটা খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো প্রত্যেকটা ডিজাইন হচ্ছে আপনার সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের মধ্যে। দেখেন কাজের ফিনিশিং, দেখেন কত সুন্দর ফিনিশিং। এটা থাকবে ড্রেসের ফুললি ফ্রন্ট সাইডটা, ঠিক আছে। এটা থাকবে গলাটা, সম্পূর্ণ গলাটা আবার হাইনেক হবে। এগুলো প্রতিটা হবে সাদা বাহারের, অরিজিনাল পাকিস্তানি সাদা বাহারের হবে। এগুলো মাস্টার কপি বা রেট্রিকা হবে না। তো আরেকটা ডিজাইন, এইগুলোর দেখেন প্রতিটা হাতায় কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। পুরোটাই হচ্ছে আপনার চিকেন কারি ওয়ার্ক করা, এখানে লেস ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্ক করা আছে। এটা থাকবে ডিজাইনের ফুললি ফ্রন্ট সাইডটা। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে সম্পূর্ণ ব্যাক সাইড। সম্পূর্ণ ব্যাক সাইডটা আপনার উপরের অংশ প্লেন থাকবে, নিচে খুবই সুন্দর করে একটা লেস করা থাকবে। এগুলো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। ঢাকা সিটির মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল থাকবে, এবং আউটসাইড ঢাকা আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি সার্ভিসে কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন। এটা থাকবে সালোয়ারটা, দেখেন সম্পূর্ণ রেডি সালোয়ার, 100% একটা প্রিমিয়াম একটা কটন কালেকশন এখানে দেওয়া আছে। প্রত্যেকটা কালার ডিজাইন খুবই সুন্দর হবে, এবং প্রতিটারই কিন্তু সাইজ অ্যাভেলেবেল হবে 3টা করে, স্মল মিডিয়াম লার্জ 3টা করে সাইজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন মাইশুরি কটনের মধ্যে দোপাট্টা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা প্রিন্টের দোপাট্টা, বিশাল সাইজের একটা নামাজি দোপাট্টা কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা দোপাট্টার চারপাশে আপনার এরকম করে টার্সেল ওয়ার্ক করা থাকবে। দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, 3টা করে সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন। তো ভিউয়ার্স আরেকটা ডিজাইন আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ জাম কালারের একটা খুবই সুন্দর চমৎকার ডিজাইন, এবং পুরো ডিজাইনটা কিন্তু আপনার সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্ক করা। দেখেন কাজের ফিনিশিং, দেখেন সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্ক করা আছে। তো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন, 3টা করে স্মল মিডিয়াম লার্জ 3টা করে সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা সম্পূর্ণ হাতারা থাকবে, খুবই গর্জিয়াস হবে। প্রত্যেকটা ডিজাইন খুবই গর্জিয়াস হবে। প্রাইসগুলো থাকবে মার্কেটের সেরা প্রাইসে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা প্রাইস পাবেন মার্কেটের সেরা প্রাইসে। সম্পূর্ণ হোলসেল রেটে আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। কেউ যদি চান সম্পূর্ণ হোলসেল নিয়ে বিজনেস করতে, আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা সম্পূর্ণ হোলসেলেও নিতে পারবেন। এটা সম্পূর্ণ মাইশুরি কটনের মধ্যে দোপাট্টা পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার ডিজাইন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হবে সম্পূর্ণ স্কিন কালারের মধ্যে। এটার মধ্যে একটু বৈশিষ্ট্য আছে, একটু কাজের ফিনিশিংগুলো দেখেন কত নিখুঁত ফিনিশিং কাজ করা। এটা হচ্ছে আপনার হাতাটা সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্ক করা, এবং দামানটাও কিন্তু আপনার সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্ক করা থাকবে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন 3টা করে, এবং প্রাইস থাকছে খুবই রিজনেবল মার্কেটের সেরা প্রাইসে, হোলসেল প্রাইসে আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন আনকমন হবে। এগুলো অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের হবে, কোনো রেট্রিকা মাস্টার কপি হবে না। দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। তো ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। এটা সম্পূর্ণ ফিরোজা কালারের মধ্যে একটা ডিজাইন হবে। দেখেন সম্পূর্ণ ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। অল ওভার আপনার চিকেন কারি ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্ক করা আছে। এটা থাকবে ড্রেসের ফুললি ফ্রন্ট সাইড। এখানে ডিজাইনটা দেখেন আপনারা, খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে পাতা ডিজাইন করা আছে, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন হাইনেকের হবে। এগুলোর প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 3600 টাকা। সম্পূর্ণ হোলসেল প্রাইস থাকবে মাত্র 3600 টাকা। দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। তো ভিউয়ার্স স্কিন কালারের মধ্যে আরেকটি ডিজাইন আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে 2টা কালার হবে, আমরা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব সেম ডিজাইনে। এটা থাকবে ডিজাইনের ফ্রন্ট সাইড, এটা থাকবে দামানের পেছনটা। খুবই সুন্দর, দেখেন কত নিখুঁত ফিনিশিং করে এখানে কাট ওয়ার্ক করা আছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু প্রাইস থাকবে সেম, মাত্র 3600 টাকা। এখানে শো বাটন করা আছে। এটা থাকবে হাতাটা, মাত্র 3600 টাকা প্রাইস থাকবে। ঢাকা সহ সারা বাংলাদেশে আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি সার্ভিসে নিয়ে নিতে পারবেন। এটা হবে দোপাট্টা, বিশাল সাইজের দোপাট্টা পেয়ে যাবেন, সম্পূর্ণ নামাজি দোপাট্টা, মাত্র 3600 টাকা। বাকি কালার ডিজাইনগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। তো আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। এটা সম্পূর্ণ মিন কালার একটা ডিজাইন থাকবে, দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন। তো এটার একটু বৈশিষ্ট্য আছে। এটার ওড়নাটা হচ্ছে আপনার শিফনের, এটার ওড়নাটা শিফনের হবে। আরেকটা ডিজাইন আছে, ওটারও শিফন ওড়না হবে। আমরা দুটোটাই আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা সম্পূর্ণ শিফন ওড়নার মধ্যে হবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু আপনারা সাইজ পাচ্ছেন 3টা করে, স্মল মিডিয়াম লার্জ, 38 থেকে 44 বডি যারা আছেন আমাদের থেকে নিয়ে আপনারা সম্পূর্ণ রেডি। এগুলো টেইলার মুক্ত, টেইলারের ঝামেলা মুক্ত প্রত্যেকটা কালেকশন। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন সম্পূর্ণ শিফনের মধ্যে দোপাট্টা হবে। দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র 3600 টাকা। ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটি ডিজাইন, সম্পূর্ণ এখানে চিকেন কারি ওয়ার্ক করা আছে। এটারও প্রাইস থাকবে 3600 টাকা। এটারও ওড়নাটা হচ্ছে শিফনের, এটারও শিফন ওড়না হবে। থাকবে সালোয়ার, এটা সম্পূর্ণ রয়্যাল ব্লু একটা রেমি ব্লু একটা ডিজাইন, দেখেন থাকবে ডিজাইনের দোপাট্টা, বিশাল সাইজের দোপাট্টা কিন্তু সাথে করে পেয়ে যাচ্ছেন মাত্র 3600 টাকা। দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকা সহ সারা বাংলাদেশের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি সার্ভিসে কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন। এই ছিল আজকের মতো আমাদের কালেকশনগুলো। নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি লাইক ফলো করে দিবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।